গুড মর্নিং এভরিওয়ান। আজকের গুড মর্নিংটা সোনামার্গ থেকে। দারুণ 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 জায়গা সোনামার্গ, দারুণ জায়গা। লাইক ওখানে বরফের পাহাড়, চারদিকে পাহাড়, আর পিছনে মাউন্টেন্স বরফের, মানে কোনো কোনো কথা হবে না, কোনো কথা হবে না। দারুণ জায়গা। অ্যান্ড এদিকে ফাটাফাটি জায়গা। অ্যান্ড ওই যে আমার বাইক, ওই অর্ণবদা, আমাদের বাইক ওখানে রাখা আছে। সোনমার্গ না, বিশ্বাস করুন, মানে ইচ্ছে ছিল একদিন থাকার, বাট আমাদের কাছে হাতে টাইম খুব কম যে সোনমার্গ থাকবো। তাই আমাদের আজকে কিন্তু বেরিয়ে পড়তে চাই। লিটারালি আমি আধ ঘন্টায় বেরিয়ে যাবো, আলো ফোটার মানে আলো ভালো করে ফোটার আগেই বেরিয়ে যাবো। তো খুব তাড়াতাড়ি করে কিছু শট নিয়ে নেবো, নিয়ে এখান থেকে র্যাপ করে এখান থেকে তাড়াতাড়ি করে বেরোবো। হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ ভিডিওটাকে পুরো দেখতে স্কিপ করবেন। আমরা অলমোস্ট সবাই রেডি। হোটেল বাজমান, আমরা এখানে ছিলাম। নাম নাম্বার শেয়ার করে দেবো, যারা এখানে আসতে চাও আসতে পারো। খুব ভালো হোটেল, খুব ভালো ব্যবহার, খুব সুন্দর। এরকম একটা ভিউ আছে সামনে, লন, খুব সুন্দর ভিউ। অ্যান্ড আগে অনেকটা লেট হয়ে গেছে, যদিও আজকে আমাদের উঠতে বেরোতে 8টা বাজে। লে পৌঁছানোর টার্গেট নিয়েছি আজকে, লে পৌঁছাতে হবে ডিউ সাম রিজন। এখানে সবাই প্যাকিং করছে, বাজছে। অর্ণবদা পোল শার্ট করছে, ব্লগ, সুমন, সুনীত, হোটেল বাজমান, বিগ থামস আপ। মানে এক্সট্রিম লেট, জাস্ট বলার নেই। আগে রাস্তা তো জজিলা আছে, রাস্তা কি আছে জানি না, বাট এই মুহূর্তে এক্সট্রিম লেট। একটু বেরোই, একটু চালাই, দেন আবার আসছি। হোটেল সাজেস্ট করবো আসার জন্য, আসতে পারো। কার্গিল হচ্ছে 119, দ্রাস 62। তো বেলা অনেক হয়েছে, 8:30 বাজে। বাদিকে নদীটা আমার যাওয়ার খুব ইচ্ছা ছিল, পসিবল হলো না। এদিকে আর্মির ক্যাম্প আছে, আর্মিরা কাজও করে এখানে। ঠান্ডা এখানে ভালোই আছে, বাট আমাদের ঠান্ডাটা সয়ে গেছে। অ্যান্ড এখান থেকে একটা ঝর্ণা নামছিল, সেটা বরফ হয়ে গেছে, এখনও মেল্ট হয়নি, ওটা ওরকমই আছে, উপরটা তো বরফই আছে। এটা পুরোটা ল্যান্ডস্লাইড এরিয়া। ল্যান্ডস্লাইডের মধ্যে জেসিবিও পড়ে গেছে। রকসুল পাহাড় এখানে, ও মাই গড, দারুণ লাগছে দেখতে। কিন্তু দাঁড়ানো খুব রিস্ক ফ্যাক্টর, কারণ ওখানে বোর্ড লেখা আছে যে ল্যান্ডস্লাইড এরিয়া, তো দাঁড়ানো যাবে না। তো এখানে কাদাতে চাকাগুলো স্লিপ করছে, দ্যাটস আ মেন প্রবলেম। অ্যান্ড গাড়িতে লাগেজ, অ্যান্ড গাড়িতেও ভারী, তো তার জন্য একটু প্রবলেম আছে। এতটা খারাপ রাস্তা না, 3-4 কিলোমিটার ধরে। এখন ফটো টাইম। ফটোস দেখার জন্য আমার ইনস্টাগ্রাম আইডি ফলো করতে হবে, এক্ষুনি ফলো করে নিন, ভালো ভালো ফটোস দেখতে পাবেন। ড্রোন শট ভালো লাগলে লাইক তো করতে হবে, আর বন্ধু বান্ধব সাবস্ক্রাইব করাতে হবে। এটা জজিলা পাস স্টার্টিংয়ের 1 কিলোমিটার খুব খারাপ ছিল। এখন জিজ্ঞেস করলাম সামনে বললো আরও 5 কিলোমিটার খারাপ আছে। তো এই খারাপ স্টেজটা যত তাড়াতাড়ি পেরিয়ে যাবো তত খুব ভালো। কেয়ারফুলভাবে চালাতে হচ্ছে, কারণ রেলিং নেই, ন্যারো রোড, তার মধ্যে লরি, আর্মি কনভয়, সব কিছু একসাথে মিলে।
আটকে আছে কিছুর জন্য আই থিঙ্ক। তো ওনারা স্যার দাঁড় করিয়ে প্রসাদ খাওয়াচ্ছে। সিরিয়াসলি একটা শিব মন্দির অ্যান্ড আর্মির চেকপোস্ট আছে, আমাদের দাঁড় করিয়ে সুজি খাওয়ালো অ্যান্ড চা। স্যারদের থ্যাংক ইউ সো মাচ। এটা বলে বোঝানো যাবে না কীভাবে থ্যাংক ইউ বলবো, বাট সিরিয়াসলি দারুণ লাগলো। চা খাওয়ালো, সুজি খাওয়ালো, মানে সিরিয়াসলি মানে এত ভালো লাগলো যে বলে বোঝাতে পারবো না, জাস্ট বলে বোঝাতে পারবো না। জজিলা টাইগার শিব মন্দির বলে বোঝাতে পারবো না, অসাধারণ একটা ফিলিংস। 2 কাপ চা খেয়ে না মোটিভেশন পেয়ে গেছি সিরিয়াসলি। আবার চলে এসেছি রোডে। ইন্ডিয়ান আর্মির এই ব্যবহারটা আমি লাইফে কোনোদিনও ভুলবো না। দাঁড় করিয়ে প্রসাদ, সুজি অ্যান্ড চা আর সামনের ভিউ, মানে পুরোটা না জমে ক্ষীর মাখন, জাস্ট কোনো কথা হবে না, জাস্ট কোনো কথা হবে না। জল ঝর্ণা উপর থেকে জমে গেছে লিটারেলি পুরো বরফ। এখানে অর্ণবদা, ওয়াটার ক্রসিং, গাড়ি ঘেটে ঘ, পুরো ঘেটে ঘ। চলো পারো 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 পারো। আমি যাচ্ছি। অন্যদাকে দেখার পর ওদিক থেকে তো আর যাবো না, কোথায় যাবো। আমার আর সুনীতের খুব ইচ্ছে হচ্ছে ওয়াটারফলের ভিতরটা দেখার, কি আছে। ও কারেন্ট মারছে। ও হো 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 হো, ভাই আমার ভয় লাগছে, আমি আর যাবো না। ও আর যাবো না, চলো। ওয়েট করছিলাম ওদের জন্য। এই পাহাড় আর এই রাস্তা নিয়ে কি বলবো, এই জজিলা সত্যিই জজিলা, সত্যি জজিলা। আরে বাবা চল ভাই, আমার গাড়ি এতদিনে যাওয়া হয়নি। ফাইনালি জজিলা ক্রস করে নিয়েছি, ওখানে জজিলার বোর্ড দেখা যাচ্ছে। এখানে কিছু খাবার দোকান ছিল, ওনাদের জন্য থ্যাংক ইউ, ওনারা আমাদের ফটো তুলে দিয়েছে। মানে আমাদের ফটো তোলার লোকের প্রবলেম ছিল।
आप लोग आ जाएंगे ब्लॉग में। थैंक यू। ज़रूर ব্লগ देखना। আমরা জজিলা ক্রস করে গেছি। জজিলা ক্রস করে আবার একটু ব্যাকে এসেছি, কারণ ম্যাগি কফি এখানেই পাওয়া যায়, ম্যাগি কফি খাওয়ার জন্য। তো এখান থেকে ম্যাগি কফি খাবো, খেয়ে এক্ষুনি বেরোবো, কারণ আমরা অলরেডি লেট আছি। তো দারুণ ভ্যালি, দারুণ ভ্যালি। চারদিকে মানে ওখানে ঝর্নার জল জমে গেছে, অ্যান্ড অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে গ্লেশিয়ার হয়ে গেছে, এদিকেও তাই। ভিউ ফাটাফাটি ভিউ, অ্যান্ড ফাটাফাটি ওয়েদার, প্রচুর হাওয়া, ঠান্ডা প্রচুর, প্রচুর হাওয়া। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, ভিড় প্রচুর এখানে, এখন ভিড় প্রচুর। আমাদের বাইক, ঠান্ডা ওয়েদার, এর মাঝখানে কফি না হলেই নয়। তো কফি বুকে জল এলো। এখানে আরটিপিসিআর র্যাপিড করে র্যাট করাতে হলো ইনস্ট্যান্ট 5 মিনিটের মধ্যে। তো রিপোর্ট নেগেটিভ আছে, অবভিয়াসলি রিপোর্ট নেগেটিভই আছে। তো এখন কার্গিল যাবো, কারণ আমার গাড়িতে তেল নেই, 1 ফোঁটা তেল নেই। তো দ্রাস পেট্রোল পাম্প থেকে তেল ভরবো সবার আগে, দেন ওখান থেকে আগে কার্গিল যাব। টেস্ট তো হয়ে গেছে, রেজাল্টও পেয়ে গেছি, বাট আমার মোবাইলটা ভেঙে গেছে। এটা মনটা আমার খুব খারাপ হয়ে গেছে, মোবাইলটা ভেঙে গেছে। এত সুন্দর জায়গা আর এত সুন্দর হাইওয়ে, দাঁড়াতে বাধ্য হলাম, আর কোনো অপশান নেই। না দাঁড়িয়ে হলো না, তাই দাঁড়িয়ে পড়লাম। এত সুন্দর সুন্দর পাহাড় অ্যান্ড ছবি বলে বোঝাতে পারবো না, জাস্ট বলে বোঝাতে পারবো না। দ্রাস এখান থেকে 14 কিলোমিটার বাকি, আর দ্রাসে গিয়ে আমাকে তেল ভরাতে হবে, কারণ আমার তেলের কোনো দাগই নেই, ব্লিঙ্ক করছে। রনিত সামনে, সুমন, অর্ণবদা, সুনীল একটু পিছনে আছে। এইখানে আসলে না ছবি ভিডিও বানিয়ে বানিয়ে তুলে তুলে শেষ হয় না, মন হয় না। এই বিউটি, এই সুন্দর, এত প্রকৃতি, এত সুন্দর রাস্তা, এখানে ঘুরতে আসা, অনেস্টলি একটা কথা বলতে আমার কোনো আপত্তি নেই বা প্রবলেম নেই। এই বছর আমি লাদাখ ক্যান্সেল হয়ে যাচ্ছিলো, মানে আমি লাদাখ আসতাম না, যে জোর করে যে দিব্যি দিয়ে আমাকে পাঠিয়েছে যে না এই বছর লাদাখ যেতে হবে তোমাকে, যাও ঘুরে আসো। অ্যান্ড সিরিয়াসলি থ্যাংক ইউ পাপা, তুমি জোর করে না পাঠালে হয়তো এত কিছু দেখতেও পেতাম না। সো থ্যাংক ইউ 1 সেকেন্ড পাপা। আগে টার্ন নিলাম আর সামনে এরকম একটা ভিউ, সিরিয়াসলি। এটা হচ্ছে ওই পাঁচিলটা, ওখান থেকে পাকিস্তান যখন ওয়ার হয়েছিল, যুদ্ধের সময় ওখানে পাহাড়িতে বসেছিল পাকিস্তানিরা, ওখান থেকে এই হাইওয়েটাকে টার্গেট করতো। তার জন্য ইন্ডিয়ান আর্মি এই দেওয়াল তুলেছিল, যেটা মাটির মতো আর গ্রাম টাইপের দেখতে। তো মাটি দিয়ে এটা করা ছিল, কালারও মাটির মতো করা হয়েছে, যাতে ওরা দেখে বোঝে না এটা রোড, এই হাইওয়েটা টার্গেট করা হচ্ছিলো ওখান থেকে। তো এখন ওখানে ইন্ডিয়ান আর্মি বসে আছে, কোনো প্রবলেম নেই। তো বাট এইগুলো থেকে গেছে, এগুলো রয়ে গেছে। তো থ্যাঙ্কস টু ইন্ডিয়ান আর্মি আবার আমাদের এই হাইওয়েতে ঠিকঠাক মতো চলার জন্য। এই রোডটা পুরোটাকে এরকম ওরা করে রেখেছে, যাতে ওখান থেকে পাকিস্তানরা কোনোভাবে এটাকে টার্গেট না করতে পারে। তো হ্যাটস অফ ইন্ডিয়ান আর্মি, হ্যাটস অফ। লাদাখের হিল স্টেশনের মধ্যে এটাও দ্রাস, একটা ছোট শহর টাইপের, গ্রাম বলা যায়। লোকজন সংখ্যা খুব কম হবে এখানে বাট দোকানপাট অনেক আছে দেখতে পাচ্ছি। এখানে পেট্রোল পাম্প আছে, তো এখান থেকে ফুয়েল রিফিল করাবো। অ্যান্ড গেস্ট হাউস আছে, দ্রাসে অনেক হোটেলসও আছে। তো যদি কেউ দ্রাসও থাকতে চাও তো দ্রাসও থাকা যেতে পারে। অ্যান্ড ভালো, মানে এখানে বাইকার্স রুমও বলছে আছে, নাইস প্লেস।
চোখ মুখের অবস্থা খুব খারাপ। নদী যাচ্ছে, অসাধারণ লাগছে। আর বৃষ্টি পড়ছে বলে গোপ্রোটাকে ইউজ করতে পারছি না। দারুণ লাগছে, দারুণ লাগছে। পাশ থেকে নদীটা যাচ্ছে না, তার মধ্যে আমার বাইক এখানে দাঁড়িয়ে আছে। ও एंट्री कारगिल वॉर मेमोरियल है। জাস্ট একটা ছোট্ট আপডেট, এখানে যারা ক্যামেরা নিয়ে আসবে, ডিএসএলআর নিয়ে আসবে, 50 রুপিস করে দিতে হবে। মোবাইলে কোনো চার্জেস লাগছে না। আমি সিরিয়াসলি বলতে পারছি না যে কী ফিলিংস আসছে ভিতরে, বাট সত্যি খুব কষ্ট হচ্ছে ভিতর থেকে। সিরিয়াসলি খুব কষ্ট হচ্ছে ভিতর থেকে। আমি ফিলিংসটা মানে বলে বোঝাতে পারছি না, বলে বোঝাতে পারছি না। এনিওয়েজ, কি সুমন, তোমার কি ফিলিং লাগে এখানে? আমার কেমন সেন্টিমেন্ট ইস্যু লাগছে। এটা মনে হচ্ছে ভেতর থেকে একটা কান্না চলে আসছে সিরিয়াসলি। মানে কিছু মানে বলার ইয়ে পাচ্ছি না, কোনো ওয়ার্ড নেই, কোনো ভাষা নেই আমাদের কাছে বলার। জাস্ট মানে কার্গিল ওয়ার মেমোরিয়াল দেখতে আসা, অন্য রিজনও আছে, অন্য কারণও আছে। এখানে যারা মারা গেছিলেন, প্রত্যেকে শহীদ হয়েছিলেন, তো তাদের নামে এখানে সব কিছু ওয়ার মেমোরিয়াল থেকে আমি বেরোচ্ছি। ঠিক আছে, পিছনে ব্যাক সাইডে বড় ফ্ল্যাগ, অনেক ছোটো ছোটো ফ্ল্যাগ আছে। এখানে চা কফি খাবো, খেয়ে এখান থেকে বেরোবো। সন্ধ্যাবেলায় কার্গিলে চলে এসেছি। আজকে কার্গিলেই স্টে, কালকে সকালবেলা এখান থেকে লেগে যাবো ভোরবেলা। বডি পারমিট করছে না, সবাই বললো এখানেই থেকে যাবে, তো আজকে এখানেই স্টে করে গেলাম। ব্লগটা এখানেই এন্ড করছি। যদি কোনো কারণে ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিতে হবে, আর সাবস্ক্রাইব তো ডেফিনেটলি করতে হবে। কালকে আসি নতুন ব্লগ নিয়ে। গুড নাইট।